হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি, বিকেলে স্ন্যাক্সের জন্য দারুণ একটা রেসিপি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে একটি বাটিতে ময়দা নিয়ে নিচ্ছি, তাতে দিয়ে দেব কালো জিরে, লবণ, চিনি আর সাদা তেল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এবার একটি প্রেসার কুকারে 5-6টা আলু ভালো করে সেদ্ধ করে নেব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর খোসা ছাড়িয়ে হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। তারপরে একটি কড়াই বসিয়ে সেদ্ধ করা আলুটা কড়াই দিয়ে দেব। তারপরে ওর উপরে দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা আর সামান্য লবণ দিয়ে একটা আলু স্টাফিং বানিয়ে নেব। তো ঠান্ডা করার জন্য একটা বাটিতে রেখে দেবো। এরপরে আমি লেচি থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এরপরে আমি গোল গোল করে বেলার পর একটি ছুরি দিয়ে চারিদিকটা স্কোয়ারভাবে কেটে নেব। এরপরে স্টাফিং করা আলুটা ওর ভেতরে দিয়ে চারিদিকটা মুড়ে নেব আর সামনের দিকটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ডিজাইন করে নেব। এরপরে সাদা তেলে দুই দিকটা লাল লাল করে ভেজে নেব। আর রেডি হয়ে গেছে আমার বিকেলের স্ন্যাক্সে দারুণ একটা রেসিপি। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট